আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। আমি আলী উমর চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি 77 অরিজিনাল 5 মোটর দিয়ে একটি হাই স্পিড ফ্যান তৈরি করব। এই হাই স্পিড ফ্যান তৈরি করতে আমাদের যেসব জিনিসের প্রয়োজন হবে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমাদের যেই বিখ্যাত যেই ফ্যান সনি এবং জনি নামের যেই প্লাস্টিক হলুদ ফ্যানগুলো আছে সেটার আমরা বডি নিব। এটা আপনারা 120 থেকে 150 টাকায় এটা কিনতে পারবেন। আমাদের ওয়্যার এবং রেগুলেটর ছাড়া আমরা এটা কিনবো। কেনার পরে আমাদের এই ধরনের প্লাস্টিকের শেপ থাকবে, যেটা কিনা আমাদের এই নিচের তলা এবং আমাদের এই জালিটাকে সে আটকাবে। তো এটা আমি কি করব, 3টা নাটের সাহায্যে এই শেপটা আমি আটকে দিব। দেখেন আমি কিভাবে এটা আটকে দেই। দেখেন আমি 3টা ইয়ার সাথে আটকে দিলাম। তো আপনারা 775 মোটর সম্পর্কে অনেকেই জানেন, যেটার আরপিএম কত, 21,000 আরপিএম। তো আমি তলাটা এবং প্লাস্টিকের শেপটা অ্যাডজাস্ট করে নিলাম 4টা স্ক্রুবের সাহায্যে, এবং একটি নাট প্লাস্টিকের, যাতে নিয়ে এটা মুভ করা যায় এবং আটকানো যায়, সেই নাটটা আমরা লাগিয়ে নিলাম। তো এই পর্যায়ে আমরা কি করব, আমাদের স্টিলের জালিটা আমরা এই জায়গায় সেট করব। তো এই স্টিলের জালি সহ আপনারা এই সেটটা কিনতে পারবেন। তো আমরা দেখেন এটা সেট করে নিলাম। সেট করার পরে আমরা 775 মোটরটা কিভাবে আমরা সেট করব এটা আপনারা দেখেন। এই জায়গায় আমরা সেট করব, একবারে ইজিভাবে এটা লেগে যাবে। দেখেন আমরা কোনো নাট কিচ্ছু ইউজ করি নাই, খুব সুন্দরভাবে এটা লেগে গেছে। আর এই পাখাগুলো আপনারা অনেকেই চিনবেন, নোহা ফ্যানের যেই ডিসি ফ্যানগুলো আছে ওইটার পাখা আপনারা ইচ্ছা করলে যে কোনো পাখা এটা সেট করতে পারেন। তারপরে আমি এটা পাখাটা সেট করলাম। সেট করার পরে আমি এটা আপনাদের স্পিডটা আপনাদের দেখাবো, যে এটা কী স্পিড। যারা 775 মোটর চালিয়েছেন তারা বুঝবেন যে এটার এত স্পিড, হাই স্পিড ফ্যানের থেকেও বেশি স্পিড এই 775 মোটরটা। তো আমি এটা এই স্টিকারটা লাগিয়ে নিলাম। দেখেন সনি স্টিকারটা লাগিয়ে নিলাম। তো আমরা এটা আপনাদের চালিয়ে দেখাবো 12 ভোল্ট, এবং আপনারা 12 ভোল্ট ব্যাটারিতেও চালাতে পারবেন, এবং কি আপনারা 18 ভোল্টের ট্রান্সফর্মার দিয়ে এটা চালাতে পারবেন। তো আমি আপনাদের রিকোয়েস্ট করবো ট্রান্সফর্মার দিয়ে চালাবেন, সবচেয়ে বেশি ভালো হবে। তো এই পর্যায়ে আমি 12 ভোল্ট এম্পিয়ারটা একটু বেশি লাগবে। তো আমি বেশি এম্পিয়ার নিয়ে আমি একটি ট্রান্সফর্মার নিলাম। ট্রান্সফর্মারকে এসিকে ডিসি করে তারপরে আমি এইটায় সংযোগ করব 2টা ওয়্যারের সাহায্যে। অবশ্যই নেগেটিভে নেগেটিভ, পজিটিভে পজিটিভ। তো আমরা কমপ্লিট করে ফেলেছি। এবার আপনাদের আমি চালিয়ে দেখাবো যে এটা কি তুফান, আসলেই তুফান। আপনারা বিশ্বাস করবেন না কিভাবে বুঝে আপনাদের। তো দেখেন এটা আমি চালু করেছি। এটার বাতাস সম্পর্কে কি বলবো, এক কথায় হাই স্পিড ফ্যানকেও ফেল করবে। তো এটা আমি সম্পূর্ণ সেট করে আপনাদের চালিয়ে দেখালাম। তো দেখেন আমি আপনাদের বাতাসটা কেমন একটু দেখানোর চেষ্টা করতেছি। তো যেহেতু আমি এটা লো স্পিডে চালাইতেছি, তো হাই স্পিড দিলে এটার কি অবস্থাটা আপনারা দেখেন। এটা হাই স্পিড। দেখেন এই টেবিলেতে ফ্যানই দূরে চলে যায়, তার এত ক্ষমতা 775 মোটরের। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। অবশ্যই আপনাদের একটি লাইক আশা করতে পারি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।